অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা তো জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না কিছুই। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানও নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম। কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে পাপে বেশ ছোট ছোট লাগতে শুরু করল। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটিকে তখন বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি সত্যি আমি ভালোবাসতাম সেই নদীটিকে। নদী আমার অনেক অনেক জটিল প্রশ্নের উত্তর দিত। যেমন বলতো, আজ সন্ধেবেলায় বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না, সে জানত, সবাই জানে। শৈশবে আর ফেরা যায় না। যে সময়টা একবার বেরিয়ে যায়, সে সময়টাকে আর ফিরিয়ে আনা যায় না। শুধু উপলব্ধি করা যায় সে সময়টাতে কাটানো মুহূর্তগুলো। শুধু ফিরে আসে বারবার সেই স্মৃতি, ফিরে আসে বারবার সেই অনুভূতি। একবার চামড়া পিছনে ফেলে চলে আসি, সেটা পিছনেই পড়ে থাকে না। সেই মুহূর্তকে ফিরিয়ে আনা সম্ভব না, সেই আবেগ অনুভূতি না, সেই সম্পর্ক। ফেলে আসা দিনগুলো শুরু পড়ে থাকে স্মৃতিতে। তাই একদিন যে দ্বীপটা আমার কাছে ছোট মনে হয়েছিল, আজ সেই দ্বীপটার জন্যই মন উতলা হয়ে উঠল। কিন্তু আর কিছু করার নেই, সেটা তো আমি নিজেই ফেলে এসেছি নিজের স্বইচ্ছায়। যাকে বাদ দাও।
পুরনো দিন পুরনো স্মৃতি নিয়ে ঘাটাঘাটি করে আর লাভ নেই। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে কখন অরণ্য, আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চড়াচড়ে তীব্র নির্ছনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না, আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী, এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই, এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে।